back to what I was saying. Could be us. আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুলহাস আরসি লাইফের পক্ষ থেকে। তো আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি একটি প্লেনের বডি, যেটি এখনও সম্পূর্ণ বানানো হয়নি। এটি মূলত আমি নিজেই বানিয়েছি এবং সম্পূর্ণ প্লেনটি বানাবো। তো আমার দীর্ঘ 1-1.5 বছরের গবেষণায় আরসি প্লেন বানানো আমি অনেকটাই সার্থক হয়েছি, যার কারণে আমি অনেকটা আশাবাদী যে আমি নিজে একটি প্লেন বানাতে পারবো, যেটি দিয়ে আমি নিজেই উঠতে পারবো। তো সেজন্যই আমি একটু একটু করে একটি প্লেন বানাচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটির কেবলমাত্র বডিটা তৈরি হয়েছে, শুধু মেন চেসিসটা। এখানে 3টি চাকা লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের। এটি সামনের রাডার অথবা সামনের চাকা, যেটি প্লেনকে মাটিতে থাকা অবস্থায় এদিক ওদিক ঘোরাবে। আর সম্পূর্ণ বডিটি স্টিলের তৈরি এবং সাথে আরও অনেক কিছু মেটেরিয়াল আছে। প্লেনটি অতটা মজবুত নয়, তবে প্রথম দিকে এতটা খরচ করা সম্ভব না, যার কারণে সাধারণ সব মেটেরিয়াল দিয়েই বানানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনের চাকা দুটিও খুব একটা মজবুত নয়, মোটামুটি ভালোই, এগুলো চায়না থেকে আনা। আর প্লেনের এই অংশে থাকবে উইং টাপ, যে মেন উইং আছে এই অংশে থাকবে। এখানে উইংটা লাগানো হবে। উইং এখনও বানানো হয়নি, পরবর্তীতে বানাবো। আর এটি প্লেনের সামনের দিক, আর এটি হচ্ছে প্লেনের পেছনের দিক, যেখানে রাডার এবং এলিভেটর থাকবে। বিমানটি ধারণা করা হচ্ছে আনুমানিক 100 থেকে 110 কেজি ওজন হবে। আর বিমানটির জন্য যে ইঞ্জিনটি আনা হচ্ছে সেটি হচ্ছে 12 ঘোড়া, অর্থাৎ 12 এইচপি। আর প্রপেলার হিসাবে দিচ্ছি 46 ইঞ্চি কার্বন ফাইবার প্রপেলার। তো সবগুলো যে ক্যালকুলেশন আছে সেগুলো আমি অনেক আগেই করে নিয়েছি, আর ক্যালকুলেশন অনুযায়ী বানাচ্ছি। প্লেনটি সম্পূর্ণ বানানো হয়ে গেলে তারপরে বোঝা যাবে আসলে প্লেনটি বানিয়ে আমি কতটা সার্থক হয়েছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন প্লেনটি আমি সঠিকভাবে বানাতে এবং ওড়াতে পারি। আর কিভাবে বানাইলাম বা কবে বানাই আমি রেগুলার ভিডিও আপলোড দেব, আপনারা আশা করি ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। We go.